কাউকে হাই তুলতে দেখলেই আমাদের হাই চলে আসে, তাই না? এর পেছনে কিন্তু দারুণ এক বিজ্ঞান আছে। সাধারণত আমরা কি ভাবি যে ক্লান্ত লাগলে বা অক্সিজেনের অভাব হলেই এমনটা হয়, কিন্তু না, আসল কারণটা লুকিয়ে আছে আমাদের ব্রেইনের ভেতরেই। আর এর জন্য দায়ী হল আমাদের ব্রেইনের এক বিশেষ কোষ, নাম তার মেরা নিউরন। মানে কাউকে হাই তুলতে দেখলে এই নিউরনগুলো আমাদের ব্রেইনকে সিগন্যাল দেয়, তুমিও হাই তোলো। মজার ব্যাপার হলো এই নিউরনগুলোই আমাদের মধ্যে এমপ্যাথি বা সহানুভূতির জন্ম দেয়। তার মানে হাই ছোঁয়াচে হওয়াটা আসলে সামাজিক বন্ধন আর কানেকশনের একটা দারুণ লক্ষণ। আচ্ছা, এত সব কথা শুনতে শুনতে আপনার কি হাই পেল? কমেন্টে জানান তো।